ডিয়ার লার্নার্স, ওয়েলকাম টু মাই ভিডিও। আজকে আমরা শিখতে চলেছি মেট্রো রেল অফ বাংলাদেশ। বাংলাদেশের মেট্রো রেলের উপরে একটি প্যারাগ্রাফ লিখুন। তো দেরি না করে শুরু করি। মেট্রো রেল অফ বাংলাদেশ, বাংলাদেশের মেট্রো রেল। লিখেছি, মেট্রো রেল ইজ আ কাইন্ড অফ রেল দ্যাট রানস অনলি in the metropolitan cities or areas. অর্থাৎ মেট্রো রেল ইজ আ কাইন্ড অফ রেল। মেট্রো রেল হচ্ছে এক ধরনের রেল পদ্ধতি দ্যাট রানস অনলি ইন দ্য মেট্রোপলিটন এরিয়াস অর সিটিস, যে রেল বা যে ট্রেন শুধু মেট্রোপলিটন শহরগুলিতে অথবা অঞ্চলগুলিতে চলাচল করে। ইট ইজ লাইক আদার ট্র্যাডিশনাল রেইলিং সিস্টেম অফ ট্রানজিশন। এই মেট্রো রেল অন্যান্য প্রথাগত চলমান রেল সিস্টেমের মতোই এক ধরনের রেল। দ্য অনলি ডিফারেন্স, একমাত্র পার্থক্য, ইজ দ্যাট, হয় যে, আ মেট্রো রেল, একটি মেট্রো রেল, রানস অনলি ইন দ্য মেট্রোপলিটন এরিয়াস, একমাত্র মেট্রোপলিটন অঞ্চলগুলিতেই চলাচল করে। হোয়াইল, পক্ষান্তরে, আ ট্র্যাডিশনাল রেল, একটি ট্র্যাডিশনাল চলমান প্রথাগত রেল, রানস চলাচল করে অ্যাক্রস দ্য কান্ট্রি, সারা দেশ জুড়ে, সারা দেশ ব্যাপিয়া, অ্যান্ড ইভেন, এমনকি, বিয়ন্ড কান্ট্রিজ বর্ডার, এমনকি দেশের সীমানার বাইরেও সাধারণ ট্রেন চলাচল করতে পারে। কিন্তু মেট্রো রেল শুধুমাত্র শহরতলিতে চলবে। Generally, a railway refers to a rapid transit or mass rapid transit with heavy carriers. Generally, সাধারণত, a railway, একটি রেল যোগাযোগ, রিফার্স নির্দেশ করে, টু আ র্যাপিড ট্রানজিট, দ্রুত স্থানান্তরকরণ, অর ম্যাস র্যাপিড ট্রানজিট, অথবা ম্যাস বলতে গণ, র্যাপিড দ্রুত, দ্রুত ট্রানজিট পরিবহন, উইথ হেভি ক্যারিয়ার্স, অনেক বেশি ভারী ক্যারিয়ার্স, ভারী বোঝা নিয়ে অর্থাৎ ভারী যানবাহন নিয়ে চলাচল করার সিস্টেমই হচ্ছে রেলওয়ে সিস্টেম। আর মেট্রো রেল, একটি মেট্রো রেল ইজ অপারেটেড, পরিচালনা করা হয়, বাই ইলেকট্রিসিটি, বৈদ্যুতিকভাবে একটি মেট্রো রেল পরিচালনা করা হয়, অ্যান্ড, এবং আল্ট্রা মডার্ন ইনস্ট্রুমেন্ট, এবং অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে বৈদ্যুতিক শক্তির সাহায্যে একটি মেট্রো রেল পরিচালনা করা হয়। A metro rail can have subway, tube, and underground transitional lines according to traffic congestion and communicative availability. একটি মেট্রো রেলের থাকতে পারে সাবওয়ে স্টেশন, টিউব অর্থাৎ টানেল, অ্যান্ড আন্ডারগ্রাউন্ড ট্রানজিশনাল লাইন, ভূগর্ভস্থ যোগাযোগের যাতায়াতের লাইন, অ্যাকর্ডিং টু ট্রাফিক কনজেশন, অ্যাকর্ডিং টু অনুসারে, ট্রাফিক জনগণ, যানবাহন অর্থাৎ লোকের যে ভিড় যেখানে বেশি থাকে সেই জায়গা অনুযায়ী সেখানে সাবওয়ে, টানেল, টিউব তৈরি হতে পারে। অ্যান্ড কমিউনিকেটিভ অ্যাভেলেবিলিটি, যোগাযোগের যেখানে প্রাচুর্যতা আছে, যোগাযোগের যেখানে অ্যাভেলেবিলিটি, সুযোগ সুবিধা রয়েছে, যেখানে যানবাহন বেশি, সেই সকল জায়গায় মেট্রো রেলের কী করা যেতে পারে, টিউব, সাবওয়ে ইত্যাদি তৈরি করে যাতায়াত সুবিধাটাকে বৃদ্ধি করা যেতে পারে। দো মেট্রো রেল ইজ আ পাবলিক ট্রান্সপোর্ট অথবা ট্রানজিট, যদিও মেট্রো রেল একটি পাবলিক, জনগণের ট্রানজিট, যানবাহন, গণবাহন, it cannot be accessed by pedestrian or other vehicles like buses and trams. যদিও এটি জনগণের যানবাহন, তবুও এই মেট্রো রেল চলাকালীন সময়ে এই লাইনের ভিতরে সাধারণ পথচারী এবং অন্যান্য যানবাহন প্রবেশ করতে পারে না। মেট্রো রেল যে লাইনে চলে সেখান দিয়েই চলবে, অন্য কোনো যানবাহন সেখানে আসতে পারবে না। পেডেস্ট্রিয়ান মানে পথচারী জনগণ, অর আদার ভেহিকল, অন্যান্য যানবাহন লাইক বাসেস অ্যান্ড ট্রামস।
দ্য পারপাস অফ মেট্রো রেলের উদ্দেশ্য, দ্য পারপাস উদ্দেশ্য অফ মেট্রো রেলের উদ্দেশ্য ইজ টু রিডিউস কমানো দ্য ট্রাফিক কনজেশন, ট্রাফিকের ভিড় কমানোই হচ্ছে মেট্রো রেলের উদ্দেশ্য। ইন দ্য হাইলি পপুলেটেড এরিয়াস, যে সকল এরিয়ায় অঞ্চলে প্রচুর জনগণ থাকে, জনগণের ভিড় খুব থাকে, যানবাহনের ভিড় খুব থাকে, সেই সকল জায়গায় মেট্রো রেল তৈরি করাই হচ্ছে মেন উদ্দেশ্য, যাতে করে জনগণের ভিড়, যানবাহনের ভিড় কমে যায়। দ্য লঞ্চিং অফ ঢাকা মেট্রো রেল অফ বাংলাদেশ, বাংলাদেশের ঢাকা মেট্রো রেল উদ্বোধন করা, চলাচল শুরু করাটা, লঞ্চিং করাটা হ্যাজ ব্রট অ্যাবাউট, নিয়ে এসেছে রিভলিউশনারি বৈপ্লবিক পরিবর্তন, চেঞ্জ ইন দ্য ফিল্ড অফ পাবলিক ট্রান্সপোর্ট, জনগণের যাতায়াতের ক্ষেত্রে বাংলাদেশে মেট্রো রেলের উদ্বোধন অথবা শুরু হওয়াটা, যাত্রাটা, এটি একটি বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছে আমাদের যাতায়াত যোগাযোগ ব্যবস্থায়। বৈপ্লবিক পরিবর্তন, রিভলিউশনারি চেঞ্জেস। ইট ইজ অপারেটেড, এই মেট্রো রেল অপারেটেড করা হয়, পরিচালনা করা হয় বাই ঢাকা মেস ট্রানজিট কোম্পানি লিমিটেড, যাকে বলে DMTCL, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের মাধ্যমে এই মেট্রো রেলটি পরিচালিত হয়। টুগেদার, এর সাথেও আরও আছে, টুগেদার উইথ, সাথে দ্য আন্ডার কনস্ট্রাকশন, নির্মাণাধীন, অফ ঢাকা BRT, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন, এর নির্মাণাধীন সহ, হ্যাঁ, DMTCL একযোগে এই মেট্রো রেল পরিচালনা করে আসছে। অর্থাৎ DMTCL, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড এবং বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট, এই দুই কার্যালয়ে, দুই সংস্থা বা দুই কোম্পানি মিলে এটাকে পরিচালনা করা হচ্ছে। দ্য ঢাকা মেট্রো রেল নেটওয়ার্ক হ্যাজ 5 প্লান্ট লাইন্স, আমাদের ঢাকা মেট্রো রেল যে রয়েছে তার 5টি পরিকল্পিত লাইন রয়েছে। দে আর MRT লাইন 1, MRT লাইন 2, MRT লাইন 4, MRT লাইন 5 অ্যান্ড MRT লাইন 6। যে 5টি আমাদের লাইন রয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে MRT লাইন 1, 3, 4, 5, 6, এখানে 3টা নেই। অ্যাট প্রেজেন্ট, বর্তমানে, দ্য অনলি অপারেশনাল লাইন, যে লাইন বর্তমান চালু রয়েছে, একমাত্র চালুকৃত লাইন হচ্ছে ইস MRT লাইন 6, 6 নম্বর লাইনটি চালু রয়েছে। অ্যামং দ্য আদার লাইন্স, অন্য অন্য লাইনগুলির মধ্যে MRT লাইন 1 অ্যান্ড MRT লাইন 5 আর আন্ডার কনস্ট্রাকশন, অন্য অন্য লাইনগুলির মধ্যে MRT লাইন 1 এবং 5, 1 এবং 5 নম্বর লাইনটি নির্মাণাধীন, আন্ডার কনস্ট্রাকশন। অ্যান্ড MRT লাইন 2 অ্যান্ড MRT লাইন 4, MRT লাইন 2 এবং 4 আর ইন দ্য প্ল্যানিং স্টেজ, এগুলো পরিকল্পনায় রয়েছে। দ্য ফার্স্ট সেকশন অফ MRT লাইন 6, MRT লাইন 6-এর প্রথম সেকশন বিজ্ঞান শুরু হয়েছিল কমার্শিয়ালি, বাণিজ্যিকভাবে অন 29 ডিসেম্বর, 29শে ডিসেম্বর 2022 সালে। অ্যান্ড সেকেন্ড সেকশন, এবং দ্বিতীয় সেকশন শুরু হয়েছিল 5ই নভেম্বর 2023 সালে। দ্য আদার লাইনস আর এক্সপেক্টেড, অন্যান্য যে লাইনগুলি রয়েছে সেগুলি এক্সপেক্টেড, আশা করা হয়, টু বি ওপেন, চালু করা হবে, খোলা হবে, উইদিন 2026, 2026 সালের মধ্যেই চালু করা হবে এমনটি আশা করা হয়। প্যাসেঞ্জার্স হ্যাভিং MRT পাস, যে সকল যাত্রীর MRT পাস কার্ড রয়েছে, উইল গেট 10% ডিসকাউন্ট অন দেয়ার ফেয়ার, তাদের ভাড়ার মধ্যে 10% ডিসকাউন্ট পাবে। দ্য কারেন্ট লাইন অপারেটস, বর্তমান যে লাইনটা চালু রয়েছে সেটা অপারেটস হয়, চালু হয়, নিয়মিত চলাচল করে প্রতিদিন ফ্রম 7:30 AM, সকাল 7:30 হতে 7:30 হতে
টু 9 PM, রাত 9টা পর্যন্ত। অ্যান্ড অন ফ্রাইডে, এবং শুক্রবারে সে লাইনটি চালু থাকে ফ্রম 3:30, অর্থাৎ 3:30 বিকাল থেকে সন্ধ্যা রাত 9টা পর্যন্ত। এমআরটি পাস হোল্ডার্স উইল গেট দেয়ার ফেসিলিটিস। এমআরটি পাস হোল্ডার তাদের সুযোগ সুবিধা পেয়ে থাকবে অনলি, একমাত্র সকাল 7:10 হতে রাত 9:40 পর্যন্ত। এইটুকু সময়ের মধ্যে যাদের এমআরটি পাস কার্ড আছে, পাস আছে, হাফ পাস বা ফুল পাস, তারা এই সময়টুকুর মধ্যে তাদের সুযোগ সুবিধা পাবে, অর্থাৎ 10% ডিসকাউন্ট পাবে। এরপরে লাইনটি হলো উই আর নাও ইউজিং, আমরা বর্তমানে ব্যবহার করছি 14 স্টেশনস, 14টি স্টেশনস ব্যবহার করে আসছি। অ্যান্ড 103 আর ইন প্ল্যানিং, এবং 103টা স্টেশন এখনো পরিকল্পনায় রয়েছে তৈরি করার। ইটস হেডকোয়ার্টার ইজ প্রবাসী কল্যাণ ভবন, রমনা, ঢাকা। এই মেট্রো রেলের হেডকোয়ার্টার হচ্ছে প্রবাসী কল্যাণ ভবন, ঢাকায়, রমনা, ঢাকায়। উই হ্যাভ নাও 24 ট্রেনস, আমাদের 24টি ট্রেনস রয়েছে, এবং ইচ ট্রেন, এবং প্রতিটি ট্রেনে হ্যাজ আছে 6 কোচেস, 6টি করে বগি রয়েছে। আমাদের 24টি ট্রেন রয়েছে, মেট্রো ট্রেন রয়েছে, এবং প্রতিটি ট্রেনে 6টি করে বগি রয়েছে। ইটস স্পিড ইজ 30 km/h টু 100 km/h। এই মেট্রো রেলের গতি 30 হতে 100 কিলোমিটার প্রতি ঘন্টায়। সুতরাং মেট্রো রেল অফ বাংলাদেশ, বাংলাদেশের মেট্রো রেল ইজ আ ব্লেজিং, একটা আশীর্বাদ ফর আওয়ার কান্ট্রি, আমাদের দেশের জন্য। ডিয়ার লার্নার্স, এটি হলো আমাদের মেট্রো রেল অফ বাংলাদেশের প্যারাগ্রাফ। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং মাই ভিডিও।